বিজ্ঞান আমাদের দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ, কেড়ে নিয়েছে দেখার চোখ। আমরা ঘাড় নিচু করে মোবাইল, ট্যাব, গেম, ল্যাপটপের স্ক্রিনে এত বেশি ঢুকে গেছি যে কোনোদিন মাথা তুলে আশপাশটা দেখা হয় না। দেখা হয় না আমাদের প্রতিবেশী কারা, দেখা হয় না ফুটপাতে হাঁটা অচেনা পথচারীদের, দেখা হয় না জানালার বাইরের সুনীল আকাশ, কুড়িয়ে নেওয়া হয় না ভরে ঝরে থাকা শিউলি ফুল, দুহাত মেলে গায়ে মাখা হয় না রোদ, দেখা হয় না কোনো সৌন্দর্য। একদিন মাথা তুললে তাই পৃথিবীকে এতটা সুন্দর লাগে দেখতে। দে